হাই বন্ধুরা, আপনাদের আজকে দেখাবো এবছরের সবচেয়ে বেশি স্নোফল আজকে হয়েছে। এটা হচ্ছে আমার ব্যাকইয়ার্ড, ফ্রন্ট সাইডের ব্যাকইয়ার্ড। এটাতে এইভাবে পড়ছে। এটা হচ্ছে আমার রুমমেটের গাড়ি, এটা আমার গাড়ি, এটা হচ্ছে রাস্তা, এটা প্রতিবেশীর গাড়ি, এটা ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে এখনো কিন্তু পড়তেইছে। এবং রাস্তার দেখেন কিভাবে হয়ে গেছে। এই যে দূরে আলো দেখতে পাচ্ছেন, মানে গাড়ি স্টাক হয়ে গেছে, সব বাড়িঘর। এই হলো ভয়াবহ অবস্থা, এখনো পড়তেছে। যে মানুষ হাঁটতে আছে, এক হাঁটু বের হওয়ার মতো উপায় নাই। 2019 সালে একবার পড়েছিল, 2019 সালে এরকম একবার পড়েছিল রাত্রে। পাখি উঠতেছে, এরপর এই ফার্স্ট এত ভয়াবহ স্নোফল আর দেখিনি কখনো। ক্লিন করতেছে শোনো, গাড়িটা চলে গেল। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, ঘরের ভিতর থেকে দেখেন কি অবস্থা। গাছগুলোতে দেখেন কি অবস্থা হয়ে গেছে। এত স্নো পড়লে কিন্তু ঠান্ডা কম। কাঠবিড়ালি গুলো এইভাবে খেলা করতেছে স্নোর ভিতরে। যারা কালো কাঠবিড়ালি দেখেননি তাদের জন্য এই যে শোনো, ফেলে দেন। হ্যাঁ, এই ঝরঝর করে ফেলে দেন, ঠান্ডা।